হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু সুলেখাস কুকিং কার্নিভাল। আজ আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, এটা আমি আমাদের অত্যন্ত জনপ্রিয় জি বাংলার রান্নাঘরে করেছিলাম। আর এই বর্ষার সন্ধ্যায় গরম গরম কফির সাথে জাস্ট জমে যাবে। এটা বানাতে খুব সামান্য ইনগ্রিডিয়েন্টস লাগবে, বানানোও খুব সহজ। রেসিপিটা হলো কাচকি মাছের পকোড়া। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এখানে নিয়ে নিয়েছি 400 গ্রাম কাচকি মাছ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, কালো জিরে, আর দেব হাফ টিস্পুন হলুদ, স্বাদ অনুযায়ী নুন, 1 কাপ বেসন। এই সব কিছুকে দিয়ে ভালো করে মাছটা মেখে নিতে হবে। এই সময় আমি আলাদা করে কোনো জল ব্যবহার করব না, মাছের মধ্যে যা জল থাকবে সেটাতেই মাখা হয়ে যাবে। দেখো মাখাটা হয়ে গেছে। এবার ছোট ছোট বলের আকারে তৈরি করে নিতে হবে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারো, কোনো প্রবলেম নেই। দেখো ঠিক এইভাবে আমি সবগুলো মাছের বল তৈরি করে নেব। দেখো সবগুলো হয়ে গেছে। এখন আমি একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা বানাতে লাগবে 2টো ডিম, 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, 1/4 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, সামান্য হলুদ, সামান্য নুন। এবার ভালো করে ফেটিয়ে নেব। দেখো ব্যাটারটা রেডি হয়ে গেছে। ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এবার ব্যাটারে একটা একটা করে ফিশ বল ডুবিয়ে তেলে ছেড়ে দেব। একটা পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে। আমি একটা একটা করে উল্টে দেব। দুটো পাশ দেখো একদম হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটে আমি তুলে ফেলবো। একদম রেডি হয়ে গেছে বর্ষার সন্ধ্যায় গরম গরম কাচকি মাছের পকোড়া। বন্ধুরা তোমরা চাইলে কিন্তু এটা পাতলা মসুর ডালের সাথেও ভাজা হিসেবে খেতে পারো, ভীষণ ভালো লাগবে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের রেসিপি? ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে পাশে বেল আইকনটা অন করে দাও প্লিজ। তাহলে চ্যানেলে আমি নতুন কোনো রেসিপি দিলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।